এসো হে বৈশাখ এসো এসো। পহেলা বৈশাখ বাঙালির প্রাণের উৎসব। জীর্ণ পুরাতনকে বিদায় জানিয়ে নতুনকে বরণ করে নেওয়ার দিন। মুঘল সম্রাট আকবরের আমলে খাজনা আদায়ের সুবিধার্থে শুরু হওয়া ফসলি সন আজ আমাদের বঙ্গাব্দ বা বাংলা সন। এই নতুন বছরের শুরুতেই ব্যবসায়ীদের মাঝে থাকে হালখাতা উৎসবের আমেজ। লাল কাপড়ে মোড়ানো নতুন খাতা খুলে পুরানো হিসেব চুকিয়ে ক্রেতাদের মিষ্টিমুখ করানো এ যেন এক চিরচেনা বাঙালি ঐতিহ্য, যা পারস্পরিক সম্পর্ককে আরও সুমধুর করে তোলে। ভোরের আলো ফুটতেই শহরে কোলাহল রূপ নেয় এক বর্ণিল উৎসব। লাল সাদা শাড়ি আর পাঞ্জাবিতে সেজে সবাই মিলে দল বেঁধে ছুটে যায় রমনার বটমূলে। ছায়ানটের এসো হে বৈশাখ গানের সুরে সুরে শুরু হয় নতুনের আহ্বান। এরপর চারুকলার মঙ্গল শুভযাত্রায় বিশাল সব পুতুল আর মুখোশের ভিড়ে ফুটে ওঠে আমাদের অসাম্প্রদায়িক চেতনার চিত্র। শহরের প্রতিটি কোণায় যেন প্রাণের মেলা বসে। আর বৈশাখী আয়োজন কি জিভে জল আনা খাবার ছাড়া পূর্ণ হয়? এই দিনে গরম ভাতে পানি ঢেলে তৈরি করা হয় ঐতিহ্যবাহী পান্তা। সাথে থাকে মচমচে ইলিশ ভাজা, কাঁচা মরিচ, পেঁয়াজ আর হরেক রকমের দেশি ভর্তা। আধুনিকতার ছোঁয়া থাকলেও শেকড়ের এই স্বাদ যেন আজও অমলিন। শুধু কি তাই, বিকেলের দিকে শহুরে মানুষজন পরিবার বা বন্ধুদের নিয়ে ভিড় জমায় বিভিন্ন রেস্টুরেন্টে। জমে ওঠে বৈশাখী আড্ডা আর খাওয়া দাওয়া। অন্যদিকে গ্রামের চিত্রটা হয় আরও স্নিগ্ধ ও উৎসবমুখর। বটতলায় কিংবা খোলা মাঠে বসে বৈশাখী মেলা। গ্রামের পাড়া বা মহল্লার মা, চাচি আর মেয়েরা একসাথে দল বেঁধে গল্প করতে করতে মেলায় যায়। এই জন্য এক অন্যরকম ভালো লাগে। মেলার সবচেয়ে বড় আকর্ষণ থাকে ছোট বাচ্চাদেরকে। নতুন জামা পরার আনন্দ, সাথে মাটির পুতুল, বাঁশি কিংবা নাগরদোলার জন্য তাদের জন্য যে বায়না, সেটাই যেন পহেলা বৈশাখের সবচেয়ে নিষ্পাপ ও সুন্দর রূপ। তবে বৈশাখ মানেই শুধু রোদ ঝলমলে উৎসব নয়, এর সাথে জড়িয়ে আছে এক রুদ্র রূপও। শহর হোক বা গ্রাম, দুপুরের পর কিংবা পরন্ত বিকেলের হুট করেই আকাশ কালো করে ধেয়ে আসে কালবৈশাখী ঝড়। ধুলো উড়িয়ে প্রচণ্ড গর্জনে প্রকৃতি যেন তার পুরনো সব গ্লানি ঝেড়ে ফেলতে চায়। মেলা বা রাস্তার ভিড় থেকে মানুষের ছুটে পালানোর হুড়োহুড়ি আর বৃষ্টির দমকা হাওয়া উৎসবের মাঝে এনে দেয় এক অন্যরকম রোমাঞ্চ। পহেলা বৈশাখ এভাবেই তার রূপ, রং আর বৈচিত্র্য নিয়ে বিশ্বের বুকে থাকা প্রতিটি বাঙালিকে এক সুতোয় বেঁধে রাখে। পুরনো সব কষ্ট আর না পাওয়ার হিসাব ভুলে গিয়ে আসুন নতুন বছরকে বরণ করে নেই এক বুক আশা নিয়ে। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ।